সন্ন্যাসী উপগুপ্ত মথুরাপুরীর প্রাচীরের তলে একদা ছিলেন সুপ্ত। নগরীর দ্বীপ নিবেছে পবনে, দুয়ার রুদ্ধ পৌর ভবনে। নিশীথের তারা শ্রাবণ গগনে, ঘন মেঘে অবলুপ্ত। কাহার নূপুর সিঞ্চিত পদ সহসা বাজিল বক্ষে। সন্ন্যাসীবর চমকি জাগিল, স্বপ্ন জরিমা পলকে ভাগিল। রূঢ় দ্বীপের আলোক লাগিল ক্ষমা সুন্দর চক্ষে। নগরীর নটি জলে অভিসারে যৌবন মদে মত্তা। অঙ্গে আঁচল সুনীল বরণ, রুনু ঝুনু রবে বাজে আভরণ। সন্ন্যাসী গায়ে পড়িতে চরণ, থামিল বাসবদত্তা। প্রদীপ ধরিয়া হেরিল তাহার নবীন গৌরকান্তি। সৌম্য সহাস তরুণ বয়ান, করুণা কিরণে বিকচ নয়ান। শুভ্র ললাটে ইন্দু সমান, ভাতিছে স্নিগ্ধ শান্তি। কহিল রমণী ললিত কণ্ঠে, নয়নে জড়িত লজ্জা। ক্ষমা করো মোরে কুমার কিশোর, দয়া করো যদি গৃহে চলো মোর। এ ধরণী তল কঠিন কঠোর, ই নহে তোমার শয্যা। সন্ন্যাসী কহে করুণ বচনে, ওই লাবণ্য পুঞ্জে এখনো আমার সময় হয়নি। যেথায় চলেছ যাও তুমি ধনী, সময় যেদিন আসিবে আপনি যাইব তোমার কুঞ্জে। সহসা ঝঞ্ঝা তড়িৎ শিখায় মেলিল বিপুল লাস্য। রমণী কাঁপিয়া উঠিল তরাসে, প্রলয় শঙ্খ বাজিল বাতাসে। আকাশে বজ্র ঘোর পরিহাসে, হাসিল অট্টহাস্য। বর্ষ তখনও হয় নাই শেষ, এসেছে চৈত্র সন্ধ্যা। বাতাস হয়েছে উতলা আকুল, পথ তরু শাখে ধরেছে মুকুল। রাজার কাননে ফুটেছে বকুল, পারুল রজনীগন্ধা। অতি দূর হতে আসিছে পবনে বাঁশির মুদির মন্দ্র। জনহীন পুরী পুরবাসী সবে গেছে মধুবনে ফুল উৎসবে। শূন্য নগরী নিরখী নীরবে, হাসিছে পূর্ণচন্দ্র। নির্জন পথে জ্যোৎস্না আলোতে, সন্ন্যাসী একা যাত্রী। মাথার উপরে তরুবিথিকার, কোকিল কুহরি উঠে বারে বার। এতদিন পরে এসেছি কি তার, আজই অভিসার রাত্রি। নগর ছাড়াই গেলেন দণ্ডী, বাহির প্রাচীর প্রান্তে। দাঁড়ালেন আসি পরিখার পারে, আম্রবনের ছায়ার আধারে। কেউই রমণী পড়ে এক ধারে, তাহার চরণ পান্তে। নিদারুণ রোগে মারে গুটিকায়, ভরে গেছে তার অঙ্গ। রোগ মশি ঢালা কালী তনু তার, লয়ে প্রজাগণে পুরো পরিখার। বাহিরে ফেলেছে করি পরিহার, বিষাক্ত তার সঙ্গ। সন্ন্যাসী বসিয়া আড়ষ্ট শির, তুলি নিল নিজ অঙ্কে। ঢালি দিল জল শুষ্ক অধরে, মন্ত্র পড়িয়া দিল শির পরে। লেপে দিল দেহ আপনার করে, শীত চন্দন পঙ্কে। ঝরিছে মুকুল, কুজিছে কোকিল, যামিনী জোছনা মত্তা। কে এসেছ তুমিও গো দয়াময়, শুধাইল নারী সন্ন্যাসী কয়। আজি রজনীতে হয়েছে সময়, এসেছি বাসবদত্তা। রাজকোষ হতে চুরি, ধরে আন চোর। নহিলে নগরপাল, রক্ষা নাহি তোর, মুন্ড রহিবে না দেহে। রাজার শাসনে রক্ষী দল পথে পথে, ভবনে ভবনে চোর খুঁজে খুঁজে ফিরে। নগর বাহিরে ছিল শুয়ে বজ্রসেন বিদীর্ণ মন্দিরে। বিদেশি পথিক পান্থ তক্ষশিলাবাসী। অশ্ব বেচিবার তরে এসেছিল কাশী। দস্যু হস্তে খোয়াইয়া নিঃস্ব রিক্ত শেষে, ফিরিয়া চলিতেছিল আপনার দেশে নিরাশ্বাসে। তাহারে ধরিল চোর বলি,
হস্তে পদে বাঁধি তার লোহার শিকলি, লইয়া চলিল বন্দিশালে। সেইক্ষণে সুন্দরী প্রধানা শ্যামা বসি বাতায়নে প্রহর জাপিতেছিল আলস্যে কৌতুকে। পথের প্রবাহ হেরি নয়ন সম্মুখে স্বপ্ন সম লোক ও যাত্রা। সহসা শিহরি কাঁপিয়া কহিল শ্যামা, আহা মরি মরি, মহেন্দ্র নিন্দিত কান্তি উন্নত দর্শন কারে বন্দি করে আনে চোরের মতন। কঠিন শৃঙ্খলে শীঘ্র জাল ও সহচরী, বলকে নগর পালে মোর নাম করি। শ্যামা ডাকিতেছে তারে, বন্দি সাথে লয়ে একবার আসে যেন এ ক্ষুদ্র আলয় দয়া করি। শ্যামার নামের মন্ত্র গুণে উতলা নগর রক্ষী আমন্ত্রণ শুনে রোমাঞ্চিত। সত্তর পশিল গৃহ মাঝে, পিছে বন্দি বজ্রসেন নতশির লাজে আরক্ত কপল। কহে রক্ষী হাস্য ভরে, অতিশয় অসময়ে অভাজন পরে অযাচিত অনুগ্রহ। চলেছি সম্প্রতি রাজকার্যে, সুদর্শনে দেহ অনুমতি। বজ্রসেন তুলি শির সহসা কহিলা, এ কি লীলা হে সুন্দরী, এ কি তব লীলা? পথ হতে ঘরে আনি কিসের কৌতুকে, নির্দোষে প্রবাসীর অবমান দুঃখে করিতেছ অবমান। শুনে শ্যামা কহে, হায় গো বিদেশী পান্থ, কৌতুকে নহে। আমার অঙ্গেতে যত স্বর্ণ অলঙ্কার সমস্ত সঁপিয়া দিয়া শৃঙ্খল তোমার নিতে পারি নিজ দেহে, তব অপমানে মোর অন্তরাত্মা আজি অপমান মানে। এত বলি সিক্তপদ্ম দুটি চক্ষু দিয়া সমস্ত লাঞ্ছনা যেন লইল মুছিয়া বিদেশীর অঙ্গ হতে। কহিল রক্ষীরে, আমার যা আছে লয়ে নির্দোষ বন্দিরে মুক্ত করে দিয়ে যাও। কহিল প্রহরী, তব অনুনয় আজি ঠেলিনু সুন্দরী, এ তো এ অসাধ্য কাজ। হৃত রাজকোষ বিনা কারো প্রাণপাতে নৃপতির রোষ শান্তি মানিবে না। ধরি প্রহরীর হাত, কাতরে কহিল শ্যামা, শুধু দুটি রাত বন্দিরে বাঁচাই রেখো, এ মিনতি করি। রাখিব তোমার কথা, কহিল প্রহরী। দ্বিতীয় রাত্রি শেষে খুলি বন্দিশালা, রমণী পশিল কক্ষে, হাতে দীপ জ্বালা। লোহার শৃঙ্খলে বাঁধা যেথা বজ্রসেন, মৃত্যুর প্রভাত চেয়ে মৌনে জপিছে নিষ্ঠ নাম। রমণীর কটাক্ষ ইঙ্গিতে রক্ষী আসি খুলি দিল শৃঙ্খল চকিতে। বিস্ময় বিয়োফল নেত্রে বন্দি নিরখিল সেই শুভ্র সুকমল কমল উন্মিল অপরূপ মুখ। কহিল গদগদ স্বরে, বিকারের বিভীষিকা রজনীর পরে, কর ধৃত শুকতারা শুভ্র উষা সম, কে তুমি উদিলে আসি কারাকক্ষে মম। মুমূর্ষুর প্রাণরূপা মুক্তিরূপা ওই নিষ্ঠুর নগরী মাঝে লক্ষ্মী দয়াময়ী। আমি দয়াময়ী? রমণীর উচ্চ হাসে চকিতে উঠিল জাগি নব ভয় ত্রাসে ভয়ঙ্কর কারাগার। হাসিতে হাসিতে উন্মত্ত উৎকট হাস্য শোকাশ্রু রাশিতে শতধা পড়িল ভাঙি। কাঁদিয়া কহিলা, এ পুরীর পথ মাঝে যত আছে শিলা, কঠিন শ্যামার মতো কেহ নহে আর। এত বলি দৃঢ় বলে ধরি হস্তদার, বজ্রসেনে লয়ে গেল কারার বাহিরে। তখন জাগেছে উষা বরুণার তীরে, পূর্ব বনান্তরে ঘাটে বাঁধা আছে তরি। হে বিদেশী, এসো এসো, কহিল সুন্দরী। দাঁড়ায় নৌকার পরে, হে আমার প্রিয়, শুধু এই কথা মোর স্মরণে রাখিও। তোমার সাথে এক স্রোতে ভাসিলাম আমি, সকল বন্ধন টুটি হে হৃদয় স্বামী, জীবন মরণ প্রভু। নৌকা দিল খুলি,
দুই তীরে বনে বনে গাহে পাখিগুলি আনন্দ উৎসব গান। প্রেয়সীর মুখ দুই বাহু দিয়া তুলি, ভরি নিজ বুক বজ্রসেন শুধাইল। কহ মোরে প্রিয়ে, আমারে করেছ মুক্ত কি সম্পদ দিয়ে? সম্পূর্ণ জানিতে চাহি, ওই বিদেশিনী এ দীন ও দরিদ্র জন তব কাছে ঋণী, কত ঋণী। আলিঙ্গন ঘনতর করি, সে কথা এখন নহে, কহিল সুন্দরী। নৌকা ভেসে চলে যায় পূর্ণ বায়ু ভরে, পূর্ণ বায়ু ভরে তূর্ণ স্রোত বেগে। মধ্য গগনের পরে উদিল প্রচণ্ড সূর্য। গ্রাম্য বধূগণ গৃহে ফিরে গেছে করি স্নান সমাপন, সিক্ত বস্ত্রে কাংস ঘটে লই গঙ্গা জল। ভেঙে গেছে প্রভাতের হাট, কোলাহল থেমে গেছে দুই তীরে, জনপদবাট পান্থহীন। বটতলে পাষাণের ঘাট, সেথায় বাঁধিল নৌকো স্নানাহার তরে কর্ণধার। তন্দ্রাঘন বট ছায়া পরে, ছায়ামগ্ন পক্ষিনীর গীত শব্দহীন। অলস পতঙ্গ শুধু গুঞ্জে দীর্ঘদিন। পক্ষ শস্য গন্ধভরা মধ্যাহ্নের বায়ে, শ্যামার ঘোমটা যবে ফেলিল খসায় অকস্মাৎ। পরিপূর্ণ প্রণয় পীড়ায় ব্যথিত ব্যাকুল বক্ষ, কণ্ঠরুদ্ধ প্রায়। বজ্রসেন কানে কানে কহিল শ্যামারে, ক্ষণিক শৃঙ্খল মুক্ত করিয়া আমারে বাঁধিয়াছ অনন্ত শৃঙ্খলে। কি করিয়া সাধিলে দুঃসাধ্য ব্রত, কহ বিবরিয়া। মোর লাগি কি করেছ জানি যদি প্রিয়ে, পরিশোধ দিব তাহা এ জীবন দিয়ে, এই মোর পণ। বস্ত্র টানি মুখ পরি, সে কথা এখনো নহে, কহিল সুন্দরী। গুটায় সোনার পাল সুদূরে নীরবে, দিনের আলোক তরি চলি গেল যবে। অস্ত অচলের ঘাটে তীর উপবনে, লাগিল শ্যামার নৌকা সন্ধ্যার পবনে। শুক্ল চতুর্থীর চন্দ্র অস্তগত প্রায়, নিস্তরঙ্গ শান্ত জলে সুদীর্ঘ রেখায় ঝিকিমিকি করে ক্ষীণ আলো। ঝিল্লি শনে তরুমূল অন্ধকার কাঁপিছে সঘনে বীণার তন্ত্রীর মতো। প্রদীপ নিবায়ে তরি বাতায়ন তলে, দক্ষিণের বায়ে ঘন নিঃশ্বসিত মুখে যুবকের কাঁধে হেলিয়া বসেছে শ্যামা। পড়েছে অবাধে উন্মুক্ত সুগন্ধ কেশরাশি। সুকমল তরঙ্গিত তমজল ছেয়ে বক্ষতল বিদেশীর, সুনিবিড় তন্দ্রা জাল সম। কহিল অস্ফুট কণ্ঠে শ্যামা, প্রিয়তম, তোমা লাগি যা করেছি, কঠিন সে কাজ, সুকঠিন। তারও চেয়ে সুকঠিন আজ, সে কথা তোমারে বলা, সংক্ষেপে সে কব। একবার শুনে মাত্র মন হতে তব সে কাহিনী মুছে ফেলো। বালক কিশোর উত্তীয় তাহার নাম, ব্যর্থ প্রেমে মোর উন্মত্ত অধীর। সে আমার অনুনয়ে তব চুরি অপবাদ নিজ স্কন্ধে লয়ে দিয়েছে আপন প্রাণ। এ জীবনে মম সর্বাধিক পাপ মোর, ওগো সর্বোত্তম, করেছি তোমার লাগি এ মোর গৌরব। ক্ষীণ চন্দ্র অস্ত গেল, অরণ্য নীরব, শত শত বিহঙ্গের শুক্তি বহি শিরে দাঁড়ায় রহিল স্তব্ধ। অতি ধীরে ধীরে রমণীর কোটি হতে প্রিয় বাহুডোর শিথিল পড়িল খসে। বিচ্ছেদ কঠোর নিঃশব্দে বসিল দোহা মাঝে। বাক্যহীন বজ্রসেন চেয়ে রহে আড়ষ্ট কঠিন পাষাণ পুত্তলি। মাথা রাখি তার পায়ে ছিন্ন লতা সম শ্যামা পড়িল লুটায়ে আলিঙ্গনচ্যুতা। মসী কৃষ্ণ নদী নীরে তীরের তিমির পুঞ্জ ঘনাইল ধীরে।
সহসা যুবার জানু সবলে বাঁধিয়া বাহুপাশে আর্ত নারী উঠিল কাঁদিয়া অশ্রুহারা শুষ্ক কণ্ঠে, ক্ষমা করো নাথ, এ পাপের যাহা দণ্ড সে অভিসম্পাত হোক বিধাতার হাতে নিদারুণতর। তোমা লাগি যা করেছি তুমি ক্ষমা করো। চরণ কাড়িয়া লই চাহিতার পানে বজ্রসেন বলি উঠে, আমার এ প্রাণে তোমার কি কাজ ছিল? এ জন্মের লাগি তোর পাপ মূল্যে কেনা মহাপাপ ভাগী এ জীবন করিলে ধিকৃত। কলঙ্কিনী ধিক নিঃশ্বাস মোর তোর কাছে ঋণী। ধিক এ নিমেষপাত প্রত্যেক নিমেষে। এত বলি উঠিল সবলে, নিরুদ্দেশে নৌকা ছাড়ি চলি গেল তীরে। অন্ধকারে বন মাঝি শুষ্ক পত্র রাশি পদভারে শব্দ করি অরণ্যেরে করিল চকিত প্রতিক্ষণে। ঘন গুল্মগন্ধ পঞ্জীকৃত বায়ুশূন্য বনতলে তরুকাণ্ডগুলি চারিদিকে আঁকা বাঁকা নানা শাখা তুলি অন্ধকারে ধরিয়াছি অসংখ্য আকার বিকৃত বিরূপ। রুদ্ধ হল চারিধার, নিস্তব্ধ নিষেধ সম প্রসারিল কর। লতা শৃঙ্খলিত বন, শ্রান্ত কলেবর পথিক বসিল ভূমি। কে তার পশ্চাতে দাঁড়াইল উপচ্ছায়া সম, সাথে সাথে অন্ধকারে পদে পদে তারে অনুসরি আসিয়াছে দীর্ঘ পথ মৌনী অনুচরী রক্তসিক্ত পদে। দুই মুষ্টি বদ্ধ করে গর্জিল পথিক, তবু ছাড়িবিনি মোরে। রমণী বিদ্যুৎ বেগে ছুটিয়া পড়িয়া বন্যার তরঙ্গ সম দিল আবরিয়া। আলিঙ্গনে কেশ পাশে শস্ত্র বেশ বাসে, আঘ্রাণে চুম্বনে স্পর্শে সঘন নিঃশ্বাসে সর্ব অঙ্গ তার আর্দ্র গদগদ বচনা কণ্ঠরুদ্ধ প্রায়। ছাড়িব না, ছাড়িব না কহে বারংবার। তোমা লাগি পাপ নাথ, তুমি শাস্তি দাও মোরে, কর মর্মঘাত, শেষ করে দাও মোর দণ্ড পুরস্কার। অরণ্যের গ্রহ তারাহীন অন্ধকার অন্ধভাবে কি যেন করিল অনুভব বিভীষিকা। লক্ষ লক্ষ তরুমূল সব মাটির ভিতরে থাকি শিহরিল ত্রাসে, বারেক ধ্বনিল রুদ্ধ নিষ্পেষিত শ্বাসে অন্তিম কাকতি স্বর। তারই পরক্ষণে কে পড়িল ভূমি পড়ে অসাড় পতনে। বজ্রসেন বন হতে ফিরিল যখন প্রথম উষার করে বিদ্যুৎ বরণ। মন্দির ত্রিশূল চূড়া জাহ্নবীর পারে, জনহীন বালুতটে নদী ধারে ধারে কাটাইল দীর্ঘদিন ক্ষিপ্তের মতন উদাসীন। মধ্যাহ্নের জ্বলন্ত তপন হানিল সর্বাঙ্গে তার অগ্নিময়ী কষা। ঘটকক্ষে গ্রাম্য বধূ হেরি তার দশা, কহিল করুণ কণ্ঠে, কি গো গৃহ ছাড়া এসো আমাদের ঘরে। দিল না সে সারা, তৃষায় ফাটিল ছাতি, তবু স্পর্শিল না সম্মুখের নদী হতে জল এক কণা। দিন শেষে জড় তপ্ত দগ্ধ কলেবরে ছুটিয়া পশিল গিয়া তরণীর পরে। পতঙ্গ যেমন বেগে অগ্নি দেখে ধায় উগ্র আগ্রহের ভরে, হেরিল শয্যায় একটি নূপুর আছে পড়ি, শতবার রাখিল বক্ষেতে চাপি। ঝঙ্কার তাহার শতমুখ স্বর সম লাগিল বর্ষিতে হৃদয়ের মাঝে। ছিল পড়ি এক ভিতে নীলাম্বর বস্ত্রখানি, রাশিকৃত করি তাহারি পরে মুখ রাখি রহিল সে পড়ি। সুকুমার দেহগন্ধ নিঃশ্বাসে নিঃশেষে লইল শোষণ করি অতৃপ্ত আবেশে। শুক্ল পঞ্চমীর শশী অস্তাচলগামী, সপ্তপর্ণ তরু শিরে পড়িয়াছে নামি শাখা অন্তরালে।
দুই বাহু প্রসারিয়া ডাকিতেছে বজ্রসেন, এসো এসো প্রিয়া। চাহি অরণ্যের পানে, হেনকালে তীরে বালুতটে ঘন কৃষ্ণ বনের তিমিরে কার মূর্তি দেখা দিল উপচ্ছায়া সম। এসো এসো প্রিয়া। আসিয়াছি প্রিয়তম। চরণে পড়িল শ্যামা, ক্ষম মরি, ক্ষম। গেল না তো সুকঠিন হে পরাণ মম, তোমার করুণ করে। শুধু ক্ষণতরে বজ্রসেন তাকাইল তার মুখ করে। ক্ষণতরে আলিঙ্গন লাগি বাহু মেলি চমকি উঠিল, তারে দূরে দিল ঠেলি, গরজিল, কেন এলি, কেন ফিরে এলি। বক্ষ হতে নূপুর লইয়া দিল ফেলি, জ্বলন্ত অঙ্গার সম নীলাম্বরখানি চরণের কাছ হতে ফেলে দিল টানি। শয্যা যেন অগ্নি শয্যা, পদতলে থাকি লাগিল দহিতে তারে। মুদি দুই আঁখি কহিল ফিরায় মুখ, যাও যাও ফিরে, মোরে ছেড়ে চলে যাও। নারী নত শিরে ক্ষণতরে রহিল নীরবে। পরক্ষণে ভূতলে রাখিয়া জানো যুবার চরণে প্রণমিল। তারপরে নামি নদী তীরে, আধার বনের পথে চলি গেল ধীরে। নিদ্রা ভঙ্গে ক্ষণিকের অপূর্ব স্বপন, নিশার তিমির মাঝে মিলায় যেমন।